ওকে, তাহলে আমরা আজকে শুরু করছি কানেক্টরসের পার্ট 6। তো এখানেও আমরা কিছু অ্যাডভার্ব দেখব, যেমন হচ্ছে যে আমাদের যদি থাকে যে প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে আমরা সাধারণত কি করে থাকি, যে প্রেজেন্ট পারফেক্টে আমরা সাধারণত ইউজ করে থাকি হচ্ছে কি অলরেডি। তো অলরেডিটাকে আমরা কোথায় ইউজ করে থাকি, অলরেডিটাকে আমরা ইউজ করে থাকি কিন্তু মিডিল, মানে আমি সংক্ষেপে এম দিলাম। এম মানে আমাকে অলরেডি ইউজ করতে হবে একটা সেন্টেন্সের মিডিল। তারপরে যদি আমরা এখানে লিখি হচ্ছে কি ইয়েট, এরপর আমরা এখানে কি লিখলাম ইয়েট। ইয়েট সাধারণত এন্ডিং একটা সেন্টেন্সের কোথায় বসে, শেষে বসে। তারপরে যদি আমরা লিখি হচ্ছে কি যে ফার, ফার হচ্ছে আমাদের সেন্টেন্সের শুরুতে বসে, বা আমরা এখানে লিখলাম হচ্ছে কি সোফার। ফার এখানে আমরা কি লিখলাম সোফার, এই দুইটা আমরা এন্ডিং এ ইউজ করব। তার মানে ফার হচ্ছে আমাদের এন্ডিং এ, সোফারটা হচ্ছে আমাদের কি এন্ডিং। এন্ডিং মানে শেষের দিকে, এই জন্য আমি সংক্ষেপে ই দিয়ে প্রকাশ করেছি কিন্তু। ওকে, এরপর আমরা সাধারণত আর অন্য যে অ্যাডভার্বগুলো আছে সেগুলো আমরা কোথায় ইউজ করতে পারি, সেগুলো হচ্ছে আমরা একটু দেখব। তাহলে ফার, ফার দেওয়া থাকলো, সোফার দেওয়া থাকলো। এরপর হয়তো আমরা লিখলাম যে হচ্ছে জাস্ট, অথবা আমরা কি লিখলাম জাস্ট নাও। এগুলো আমরা কোথায় ইউজ করব, এগুলো হচ্ছে আমাদের এন্ডিংয়ে থাকবে, মানে সংক্ষেপে আমরা কি দিলাম ই দিলাম। ই মানে হচ্ছে আমাদের কি এন্ডিংয়ে। এরপর হচ্ছে রিসেন্টলি। রিসেন্টলি আমাদের দেখা যায় কি যে সেন্টেন্সের মাঝে আসে, মানে আমরা এম দিলাম, অথবা আমরা এখানে কি লিখলাম লেটলি। লেটলিটা আমাদের সেন্টেন্সের কোথায় মাঝে, আমাদের এটা শুরুতেই থাকতে পারে, এন্ডিংয়ে আমরা দিতে পারি। তাহলে আমরা দেখলাম যে এখানে আমাদের বেশ কিছু অ্যাডভার্ব কিন্তু আছে, এবং অ্যাডভার্বগুলো দিয়েও কিন্তু আমাদের সাধারণত কী করতে হবে, আমাদের কানেক্টরসটা আমাদের মানে ফিল আপ করতে হবে। তো আমরা এখানে যেটা দেখেছি অলরেডি, ইয়েট, ফার, সোফার, জাস্ট, জাস্ট নাও, রিসেন্টলি, তারপর আমরা কি লিখলাম লেটলি, এগুলো হচ্ছে আমরা সাধারণত ইউজ করে থাকি। তাহলে এখন আমাদের থাকতে পারে কিভাবে, যেমন আমি শুরুতে গ্যাপ দিলাম, গ্যাপ দিয়ে আমি এখানে একটা কমা দিলাম, কমা দিয়ে লিখলাম হচ্ছে কি আই হ্যাভ। এরপর আমরা কি লিখলাম নোন দ্য ম্যাটার। আই হ্যাভ, তার সাথে আমি এখানে কি লিখলাম নোন দ্য ম্যাটার। তাহলে এখন এই যে আমি শুরুতে গ্যাপ দিয়ে লিখলাম যে আই হ্যাভ নোন দ্য ম্যাটার, তাহলে আমাদের কিন্তু অলরেডি এখানে কোন টেন্স দেওয়া আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স দেওয়া আছে। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকা মানে আমি যতগুলো ওয়ার্ড এর মধ্যে লিখেছিলাম তার মধ্যে আমাদের যে কোনো একটা ওয়ার্ডকে কিন্তু আমাদের বেসিক্যালি কি করতে হবে, লিখতে হবে। তো আমরা দেখেছি যে অনেকগুলো কিন্তু অ্যাডভার্ব আমরা প্রেজেন্ট পারফেক্ট আমরা কি করে থাকি, ইউজ করে থাকি। তো সবগুলো ইউজ করলে কিন্তু হবে না, এর মধ্যে থেকে আমাদের শুরুতে আমরা যেগুলো ইউজ করতে পারবো এরকম টাইপের একটা অ্যাডভার্বটাকে আমরা ইউজ করব। তাহলে আমরা এন্ডিংয়ে কিন্তু অনেকগুলো পাচ্ছি, এন্ডিংয়ে আমরা অনেকগুলো পেয়েছি, বাট আমরা শুরুতে যখন দিব, শুরুতে হচ্ছে আমরা এখানে বেসিক্যালি আমরা কি ফার আর সোফার এই দুইটাকে আমরা সাধারণত কি করে থাকি, ইউজ করে থাকি। তো আমি সংক্ষেপে কি দিলাম, এফ দিলাম। এফ মানে এটাকে আমাকে কি কোথায় দিতে হবে, শুরুতে দিতে হবে। তাহলে আমি শুরুতে গ্যাপ দিয়ে লিখেছি আই হ্যাভ নোন দ্য ম্যাটার। ওকে, তো আমি এখানে দেখলাম যেটা যে আই হ্যাভ নোন দ্য ম্যাটার, তাহলে আমাদের সেন্টেন্সে কিন্তু অলরেডি কোন টেন্স দেওয়া আছে, প্রেজেন্ট পারফেক্ট দেওয়া আছে। এখন আমি শুরুতে কোনটা ইউজ করতে পারবো, তো আমি শুরুতে দিতে পারবো ফার এবং সোফার। তো আমি সবগুলো কিন্তু এখানে দিতে পারবো না, তাহলে আমাকে এখানে কি দিতে হবে, আমাকে দিতে হবে ফার অথবা হচ্ছে কি সোফার, এই দুইটার যে কোনো একটা দিয়ে কিন্তু আমাকে এই অ্যান্সারটা পূরণ করতে হবে। এখন আমি যদি এখানে রিসেন্টলি দেই, অলরেডি দেই, তাহলে কিন্তু এটা দেওয়া যাবে না। তার মানে আমাকে কিন্তু অ্যাকচুয়ালি জানতে হবে যে আমি কোথায় কোন ইয়েটা ইউজ করব, মানে কোন অ্যাডভার্বটা ইউজ করব। কারণ কিছু কিছু অ্যাডভার্ব সেন্টেন্সের শুরুতে বসে, কিছু কিছু অ্যাডভার্ব মাঝে বসে, আবার কিছু কিছু কোথায় বসে, শেষের দিকে বসে। তাহলে আমরা পরেরটাতে যদি যাই, যেমন আমি এখানে যদি একটা সেন্টেন্স যদি লিখি যে হি হ্যাজ গ্যাপ দিয়ে লিখলাম ডান দ্য ওয়ার্ক। ডান, তার সাথে আমরা লিখলাম হচ্ছে কি দ্য ওয়ার্ক। তাহলে এই যে আমি সেন্টেন্সটা লিখলাম যে হি হ্যাজ গ্যাপ দিয়ে লিখছি ডান দ্য ওয়ার্ক, তাহলে আমাদের এখানে বেসিক্যালি কি ইউজ করতে হবে, আমাদের এখানে অলরেডিটাকে আমাদের ইউজ করতে হবে, অলরেডি। তাহলে আমরা এখানে লিখবো হি হ্যাজ অলরেডি, তার সাথে আমি এখানে কি লিখলাম ডান দ্য ওয়ার্ক। কেন, কারণ আমাদের এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আমরা কিন্তু বুঝতে পারছি যে এটা আমাদের কোন টেন্সে আমরা ইউজ করতেছি, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা ইউজ করতেছি, এবং আমাদের সেন্টেন্সের মাঝখানে আমাদের এখানে কি দেওয়া আছে, গ্যাপ দেওয়া আছে, বিধায় আমরা এখানে কাকে ইউজ করছি, অলরেডিটাকে আমরা মূলত ইউজ করছি আর কি। ওকে, আর এরপরে যদি আমাদের সেন্টেন্সের শেষের দিকে থাকতো, তো আমরা জানি অলরেডি কিন্তু সাধারণত আমাদের সেন্টেন্সের কোথায়, মানে অক্সিলারি ভার্বের পরে, আর ডানটা হচ্ছে আমাদের কি মেইন ভার্ব, এর মাঝখানে কিন্তু আমাদের বসে, কারণ অলরেডিটা কিন্তু আমাদের অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। সো আমি যদি এদেরকে যদি ইউজ করতে চাই, তাহলে কিন্তু আমাকে মূলত কি করতে হবে, ওইভাবেই আমাদের বেসিক্যালি আমাদের কি করতে হবে, ইউজ করতে হবে। তাহলে আমি এখানে যেটা লিখলাম যে হি হ্যাজ অলরেডি ডান দ্য ওয়ার্ক,
তাহলে যেহেতু আমাদের সেন্টেন্সের মাঝখানে দেওয়া আছে গ্যাপটা এবং আমরা বুঝতে পেরেছিলাম যে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স, বিদায় হচ্ছে আমরা এখানে কি ইউজ করছি, অলরেডিটাকে। আর আমরা এটাও জানি অলরেডি কিন্তু আমরা কোথায় ইউজ করে থাকি, অ্যাফার্মেটিভ সেন্টেন্স ইউজ করে থাকি। আর ইয়েরটাকে আমরা ইউজ করে থাকি কোথায়, নেগেটিভ বা হচ্ছে আমাদের কি ইন্টারোগেটিভ সেন্টেন্সে। যেমন আমি এখানে যেটা লিখলাম যে হি হ্যাজ নট, এরপর আমি কি লিখলাম, ডান দ্য ওয়ার্ক ইয়েট। হি হ্যাজ নট ডান দ্য ওয়ার্ক, তার সাথে আমরা এখানে কি লিখলাম, ইয়েট। তাহলে এখন যদি একটু খেয়াল করি যে হি হ্যাজ নট ডান দ্য ওয়ার্ক ইয়েট, তাহলে ইয়েটটা কিন্তু আমরা কোথায় ইউজ করছি, একদম সেন্টেন্সের কোথায়, শেষে কিন্তু আমরা ইউজ করেছি। কারণ আমি কিন্তু যে লিখে দিয়েছিলাম যে এখানে লেখা আছে যে ইয়েটটা আমরা সেন্টেন্সের কোথায় ইউজ করতে পারবো, ই মানে হচ্ছে আমাদের কোথায়, এন্ডিংয়ে আমাদের ইউজ করতে হবে। এটা কিন্তু আমরা মাঝে বা অন্য কোথাও ইউজ করলে কিন্তু হবে না। তাহলে আমি যেটা বলছিলাম যে এটা ডিপেন্ড করে যে আমি হচ্ছে কোথায় হচ্ছে আমরা ইউজ করব। যেমন আমি এখানে লিখলাম যে দে হ্যাভ, এখানে আমি লিখলাম হচ্ছে দে হ্যাভ লেটলি, দে হ্যাভ কাম হিয়ার লেটলি, দে হ্যাভ কাম হিয়ার, তার সাথে আমি এখানে কি লিখলাম, লেটলি। লেটলি মানে হচ্ছে আমরা সাধারণত যেটা বলে থাকি রিসেন্ট। তাহলে দে হ্যাভ কাম হিয়ার লেটলি, তাহলে লেটলি থাকার কারণে আমাদের কোন টেন্স ইউজ করতে হলো, প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করতে হলো। তাহলে আমরা এখানে যে কথাটা বলতে চাচ্ছি যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা অ্যাডভার্বগুলো ইউজ করে থাকি, বাট আমাকে আগে জানতে হবে যে আমরা কোথায়, আমরা শুরুতে কোন অ্যাডভার্বগুলো শুরুতে দিব, কোনটা মাঝে দিব, অথবা আমরা কোথায় শেষের দিকে দিব আর কি। তাহলে আশা করি যে আমরা রুল নাম্বার 14টা আমরা বেশ ভালোভাবে হচ্ছে কি বুঝতে পেরেছি। এরপরে আমরা আরেকটা নিয়ম নিয়ে একটু আলোচনা করি, রুল নাম্বার হচ্ছে কত, 15-এ। তো রুল নাম্বার 15 আমাদের সাধারণত যে ওয়ার্ডটা থাকবে এটা হচ্ছে আমাদের কি, লাইক। লাইক মানে আমরা কিন্তু সবাই জানি লাইক মানে কিন্তু পছন্দ করা, কিন্তু আমরা একটা মনে রাখবো লাইকের অর্থ যদি আমাদের কি মত অবলিক হচ্ছে অনুরূপ অর্থে আসে, মত বা হচ্ছে আমাদের কি অনুরূপ অর্থে আসে, তাহলে লাইক প্রিপোজিশন হবে। তাহলে আমাদের কি হবে, লাইক আমাদের কি হবে, প্রিপোজিশন হবে। ওকে, তাহলে আমরা এখানে যেটা লিখলাম যে লাইকের অর্থ যদি মত বা অনুরূপ অর্থে আসে, তাহলে লাইকটা আমাদের বেসিক্যালি আমাদের কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন হিসেবে কাজ করবে। তাহলে আমাদের এই বিষয়টা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে যে লাইকের অর্থ পছন্দ করা হয়, আবার লাইকের অর্থ হচ্ছে আমাদের কি মত বা অনুরূপ অর্থও কিন্তু আমাদের বোঝায়। তো আমরা দুইটাই আমরা জানি, বাট এখানে আমাদের লাইকটা যখন প্রিপোজিশন হিসেবে কাজ করবে ওই বিষয়টা আমাদের একটু মনে রাখতে হবে আর কি। যেমন আমি যদি সিম্পলি যদি লিখি যে আই, এখানে আমি লিখলাম হচ্ছে কি লাইক দ্য পেন, আই লাইক দ্য পেন, এখানে লাইকটা কিন্তু আমাদের কি হিসেবে কাজ করছে, ভার্ব হিসাবে। আর আরেকটা টিপস এখানে বলে দেই, লাইকের পূর্বে যদি আর কোনো ভার্ব না আসে, মানে আমি যদি দেখি শুধু লাইকই দেওয়া আছে, তার আগে কোনো ভার্ব নাই, তাহলে লাইকটা কিন্তু আমাদের কি হিসেবে কাজ করবে, ভার্ব হিসেবে কাজ করবে। কিন্তু যদি দেখি লাইকের পূর্বে আমাদের আরেকটা ভার্ব আছে, তখন লাইকটা আমাদের বেসিক্যালি কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন। যেমন আমি এখানে লিখলাম হি লুকস, এরপর কি লিখলাম লাইক মি, হি লুকস লাইক মি, এর মানে হচ্ছে যে সে আমার মতোই দেখতে। তাহলে লাইকটা কিন্তু এখানে আমাদের অ্যাকচুয়ালি কি হিসেবে কাজ করতেছে, প্রিপোজিশন হিসেবে। কেন? কারণ তার পূর্বে কিন্তু আমাদের আরেকটা কি দেওয়া আছে, ভার্ব দেওয়া আছে। তাহলে আমাদের কাছে বিষয়টা কিন্তু ক্লিয়ার, যদি লাইকের পূর্বে যদি আমাদের আরেকটা ভার্ব আসে তখন লাইকটা কি প্রিপোজিশন হিসেবে কাজ করে। আর যদি লাইকের পূর্বে আর যদি কোনো ভার্ব যদি না দেওয়া থাকে তাহলে লাইকটা আমাদের বেসিক্যালি আমাদের কি ভার্ব হিসেবে কাজ করবে। তাহলে আমরা এই দুইটা সেন্টেন্স যদি একটু কম্পেয়ার করি বা যদি দেখি, তাহলে লাইকটা এক জায়গায় ভার্ব আর এক জায়গায় আমাদের কি হিসেবে কাজ করতেছে, প্রিপোজিশন হিসেবে আমাদের মূলত কাজ করতেছে। ওকে, এরপর আমি এখানে লিখলাম যে দে ওয়ার্ক, পরেরটা যদি আমি লিখি হচ্ছে দে ওয়ার্ক, এরপর আমি এখানে কি লিখলাম লাইক মি। ওকে, তাহলে এখনো যদি বলি যে এখানে আমাদের কি লাইকটা আমাদের কি প্রিপোজিশন, কিভাবে বুঝলাম? কারণ লাইকের পূর্বে কিন্তু আমাদের আরেকটা অলরেডি কি চলে আসছে, ভার্ব চলে আসছে। তাহলে যখনই দেখব যে লাইকের পূর্বে আমাদের একটা ভার্ব চলে আসছে তখন লাইকটা আমাদের মূলত কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন হিসেবে কাজ করবে। তাহলে আমাদের যে বিষয়টা ছিল যে লাইকের অর্থ আমরা সবাই জানি যে পছন্দ করা, এবং লাইকটা অ্যাকচুয়ালি আমাদের কি হিসেবে কাজ করে, ভার্ব হিসেবে কাজ করে। কিন্তু লাইকের অর্থ যদি আমাদের কি মত বা অনুরূপ অর্থে আসে তখন লাইকটা আমাদের বেসিক্যালি কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন হিসেবে কাজ করবে। তো আমাদের গ্যাপটা কিন্তু এইখানে আমাদের থাকবে, তখন ওই জায়গাতে আমরা কি বসিয়ে দিব, লাইকটা হচ্ছে আমরা বসিয়ে দিব আর কি। তাহলে আমরা আশা করি রুল নম্বর 14 এবং 15 খুব ভালোভাবে আমরা বুঝতে পেরেছি। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে যে 14 এবং 15 নিয়ে, আমরা অবশ্যই কমেন্টে সেই প্রবলেমগুলো তুলে ধরবো এবং আমরা চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। তো আমাদের রুল 14 এবং 15 এ পর্যন্তই। ওকে, তো আমরা শুরু করি আমাদের রুল নাম্বার 16
আমরা আছি হচ্ছে কানেক্টরস পার্ট 6-এ। তো ইতিমধ্যে আমরা 1 থেকে 15 পর্যন্ত বেশ গুরুত্বপূর্ণ কিছু নিয়ম আলোচনা করেছি। আর এই কানেক্টরস কিন্তু আমাদের সব ক্ষেত্রে কিন্তু আমাদের বেসিক্যালি লাগে। সো ইম্পর্টেন্ট একটা টপিকস এই আমাদের কানেক্টরস। সো আমরা এটা খুবই গুরুত্ব সহকারে আমরা করব। তাহলে আমরা যদি আসি যে কানেক্টরস পার্ট 6-এ যদি আমরা আসি, তো আমরা এখানে যেটা লিখি হচ্ছে কি বাট। এই ওয়ার্ডটার সাথে আমরা সবাই পরিচিত। তো আমাকে যদি কেউ কোয়েশ্চেন করে যে বাটের অর্থ কি, তাহলে আমি বলবো হচ্ছে কিন্তু। আবার কেউ যদি আমাকে কোয়েশ্চেন করে যে বাটটা অ্যাকচুয়ালি কী হিসেবে কাজ করে, আমাকে বলতে হবে বাট হচ্ছে আমাদের কি কনজাংশন হিসেবে কাজ করে। তাহলে আমাদের বেসিক্যালি যে বিষয়টা থাকে যে বাটটা আমাদের বেসিক্যালি কনজাংশন, কিন্তু আবার বাট মাঝে মাঝে কিন্তু কি হিসেবে কাজ করতে পারে, প্রিপোজিশন হিসেবেও কাজ করতে পারে। কিভাবে? তাহলে আমি একটু লিখে দিই যে বাটের অর্থ যদি আমাদের কি অর্থে আসে, কিন্তু। বাটের অর্থ যদি কিন্তু হয়, তাহলে বাটটা হচ্ছে আমাদের কি কনজাংশন। কনজাংশন আমি আগে জিনিসগুলো লিখে দিই। এবং সেক্ষেত্রে আমাদের আরেকটা কথা একটু মনে রাখতে হবে যে গিভেন টু ফাইনাইট ভার্বস, টু ফাইনাইট, এখানে আমরা কি লিখলাম ভার্ব। তার মানে আমাদের সেন্টেন্সে কিন্তু কি দেওয়া থাকবে, দুইটা ফাইনাইট ভার্ব থাকবে। সেক্ষেত্রে বাটটা আমাদের কি হবে, কনজাংশন হবে। আর আরেকটা জিনিস যদি আমরা লিখি যে বাটটা আমাদের কি প্রিপোজিশন। বাটটা আমাদের কি হিসেবে কাজ করবে, যদি আমাদের ব্যতীত বা ছাড়া অর্থে আসে, ব্যতীত বা ছাড়া, তাহলে বাটটা আমাদের কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন। এবং সেখানে আমাদের থাকবে কি সেন্টেন্সে গিভেন ওয়ান ভার্ব, মানে আমাদের সেন্টেন্সে শুধুমাত্র কি একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকবে। তো ওয়ান ভার্ব বলতে আমরা একটু আবার নন ফাইনাইট ভার্ব হইতে পারে, আমি একটু ক্লিয়ার করে দিই। গিভেন ওয়ান ফাইনাইট ভার্ব। তো এই দুটা জিনিস হচ্ছে আমি আগে লিখে নিলাম যাতে আমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হয়। তো আমি আবার একটু রিভিউ করি যে বাটের অর্থ যদি কিন্তু অর্থে আসে, তাহলে বাটটা হচ্ছে কনজাংশন। এবং আমি ওখানে লিখেছি গিভেন টু ফাইনাইট ভার্ব, মানে আমাদের সেন্টেন্সে কি দেওয়া থাকবে, দুইটা ফাইনাইট ভার্ব দেওয়া থাকবে। আর পরবর্তীতে আমরা লিখছি যে বাটের অর্থ যদি কি ব্যতীত বা ছাড়া অর্থে আসে, তাহলে বাটটা আমাদের কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন। এবং পরে আমরা লিখছি গিভেন ওয়ান ফাইনাইট ভার্ব, এবং আমাদের একটা মাত্র কি দেওয়া থাকবে, ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া দেওয়া থাকবে। তাহলে আমরা যদি একটু লিখি সেন্টেন্সটা একটু দেখি, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে। যেমন আমি এখানে লিখলাম নো আদার পারসন, নো আদার, এরপর আমি কি লিখলাম পারসন, বাট এরপর লিখলাম হচ্ছে কি হিম ইজ ফিট ফর দ্য জব। তাহলে একটু যদি আমরা খেয়াল করি, আমাদের এখানে দেওয়া থাকলো হচ্ছে কি নো আদার পারসন বাট হিম ইজ ফিট ফর দ্য, তার সাথে আমি এখানে কি লিখেছি, জব। ওকে, ভালো কথা। তাহলে এখন দেখা যাচ্ছে যে নো আদার পারসন বাট হিম ইজ ফিট ফর দ্য জব। তাহলে আমি যদি দেখি পুরো সেন্টেন্সটা, তাহলে আমাদের এই পুরো সেন্টেন্সে আমাদের কিন্তু বাট দেওয়া আছে। এখন আমি যদি বলি যে এখানে বাটটা প্রিপোজিশন না কনজাংশন, তাহলে আমরা দেখা যাচ্ছে পুরো সেন্টেন্সে আমাদের কিন্তু জাস্ট ফাইনাইট ভার্ব কয়টা, একটাই। তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে কি ওয়ান ফাইনাইট ভার্ব, ফাইনাইট, এনআইটি, ওয়ান ফাইনাইট ভার্ব। তাহলে পুরো সেন্টেন্সে আমার ফাইনাইট ভার্ব কয়টা দেওয়া আছে, একটা। তাহলে বাটটা আমাদের এখানে কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন। ওকে, তাহলে যদি আমাদের সেন্টেন্সে একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে, তাহলে বাটটা আমাদের কি হিসেবে কাজ করতেছে, প্রিপোজিশন। আর আরেকটা সেন্টেন্স আমি লিখি, তাহলে আমি বুঝতে পারবো। যেমন আমি এখানে লিখলাম নো আদার পারসন, নো আদার পারসন, এরপরে লিখলাম হচ্ছে কি ক্যান ডু ইট, নো আদার পারসন ক্যান ডু ইট, এরপরে লিখলাম বাট হি ইজ, এর সাথে আমরা যদি লিখি হচ্ছে কি ফিট ফর দ্য, তার সাথে আমরা এখানে কি লিখছি, জব। তাহলে আমাদের কাছে বিষয়টা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে যে নো আদার পারসন ক্যান ডু ইট বাট হি ইজ, তার সাথে আমরা কি লিখছি, ফিট ফর দ্য জব। তাহলে দেখা যাচ্ছে বাটের আগে আমাদের একটা ভার্ব আছে ক্যান ডু, বাটের পরে একটা ভার্ব আছে কোনটা, ইজ। তাহলে এখানে বাটটা আমাদের অ্যাকচুয়ালি কি হিসেবে কাজ করছে, কনজাংশন হিসেবে কাজ করতেছে। তাহলে এই বিষয়টা কিন্তু একটু মনে রাখতে হবে যে বাটের আগেও একটা আমাদের ফাইনাইট ভার্ব থাকবে, বাটের পরেও কিন্তু আমাদের কি থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে। তাহলে বাটটা আমাদের এখানে কি হিসেবে কাজ করবে, কনজাংশন হিসেবে আমাদের মূলত কি করবে, কাজ করবে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে এখানে কিন্তু দুইটা ফাইনাইট ভার্ব আছে। তার মানে এটা হচ্ছে আমাদের ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে আমাদের কি ফাইনাইট ভার্ব। তাহলে আমি যেটা বলছিলাম যে যদি আমাদের সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকে, তাহলে বাটটা হচ্ছে কনজাংশন। আর যদি আমার একটা ফাইনাইট ভার্ব থাকে, তাহলে বাটটা আমাদের কি হিসেবে কাজ করবে, প্রিপোজিশন হিসেবে কাজ করবে। এখানে রাইট ফর্ম ভার্বসের একটা ইম্পর্টেন্ট নিয়ম আছে, আমি একটু বলে দেই। সেটা হচ্ছে এরকম যে নো আদার পারসন বাট হিম ইজ ফিট ফর দ্য জব।
তো এখানে বাটটা কিন্তু অ্যাকচুয়ালি কি হিসেবে কাজ করতেছে, প্রিপজিশন হিসেবে কাজ করতেছে। আর আরেকটা বিষয় একটু মনে রাখা দরকার যে প্রিপজিশনের পরে আমাদের যদি কোনো নাউন বা প্রোনাউন আসে তাহলে কিন্তু সেটা কখনোই সাবজেক্ট হিসেবে কাজ করে না। হয়তো হিম থেকে সেটা আমরা অতটা বুঝতে পারছি না। যেমন আমি এখানে কি লিখেছিলাম, হিম। হিমটা হচ্ছে কি আমাদের এখানকার হচ্ছে আমাদের অবজেক্টিভ ফর্ম, মানে হিমের অবজেক্টিভ ফর্ম হচ্ছে আমাদের কি হিম। তাহলে হিমটা কিন্তু আমার এখানে সাবজেক্ট না, আমাদের সাবজেক্ট হচ্ছে কোনটা, নো আদার পারসন। তো নো আদার যদি সাবজেক্ট হয় তাহলে ভার্বটা কিন্তু আমাদের আলটিমেটলি কি হবে, সিঙ্গুলার ফর্মে হবে। বিদায় কিন্তু আমি এখানে কি করেছি, ইজটাকে কিন্তু আমি দিয়েছি। আচ্ছা, আমি আরেকটা এক্সাম্পল দেওয়ার ট্রাই করি, তাহলে আমাদের আরেকটু ভালোভাবে বুঝতে পারবো। সেটা হচ্ছে এরকম যে নো আদার পারসন, নো আদার, এরপরে লিখলাম কি, বা নো আদার স্টুডেন্ট, নো আদার এখানে আমি লিখলাম ক্যান্ডিডেট, বাট এরপর আমরা কি লিখলাম ইউ, এরপর আমরা কি লিখলাম ইজ, এখানে লিখলাম হচ্ছে কি অ্যাপ্রোপ্রিয়েট ফর দ্য রেজাল্ট, অ্যাপ্রোপ্রিয়েট তার সাথে আমি কি লিখলাম ফর দ্য, তার সাথে আমি এখানে কি লিখলাম রেজাল্ট আমি দিয়ে দিলাম। তাহলে একটু যদি খেয়াল করি যে নো আদার ক্যান্ডিডেট বাট ইউ, তাহলে বাটটা এখানে আমাদের কি হিসেবে কাজ করতেছে, বাট আমাদের কাজ করতেছে অ্যাকচুয়ালি কি প্রিপজিশন হিসাবে। এখন এরপর কিন্তু আমাদের কি দেওয়া আছে, ইউ দেওয়া আছে। তাহলে আমরা একটা বিষয় জানি যে প্রিপজিশনের পরে যদি কোনো প্রোনাউন আসে তাহলে তার কোন ফর্ম ইউজ করতে হবে, অবজেক্টিভ ফর্মটাকে ইউজ করতে হবে। তাহলে আমরা এখানে যেটা লিখলাম যে নো আদার ক্যান্ডিডেট বাট ইউ ইজ, এখানে আমরা কি লিখছি অ্যাপ্রোপ্রিয়েট ফর দ্য, তার সাথে আমরা এখানে কি লিখছি রেজাল্ট। তাহলে প্রিপজিশনের পরের ওয়ার্ডটা কিন্তু কখনোই সাবজেক্ট হয় না। তাহলে আমাদের সাবজেক্ট কোনটা হয়, প্রিপজিশনের আগেরটা। তাহলে প্রিপজিশনের আগে আমরা কি দিয়েছি, নো আদার ক্যান্ডিডেট। আর নো আদার থাকার কারণে আমাদের এখানে ভার্বটা কিন্তু আমাদের কি আসছে, সিঙ্গুলার ফর্মে আমাদের অলরেডি চলে আসছে। তো এখানে ইউ এর পরে হয়তো অনেক ইজ দেখে আমরা কিছুটা বিভ্রান্ত হইতে পারি যে আমরা ইউ এর পরে সাধারণত প্রেজেন্ট হলে কি দেই, আর দেই, আর পাস্ট হলে আমরা সাধারণত কাগজ করে থাকি, ওয়ারটাকে আমরা সাধারণত ইউজ করে থাকি। তাহলে ইউ এর পরে ইজ কিভাবে হইলো, ইউ এর পরে ইজটা হলো এইভাবে যে আমাদের প্রিপজিশনের পরে ওয়ার্ডটা কিন্তু কখনোই সাবজেক্ট হয় না, সাবজেক্ট হয় কোনটা, প্রিপজিশনের আগেরটা। তাহলে প্রিপজিশনের আগে আমাদের কি দেওয়া ছিল, নো আদার ক্যান্ডিডেট। তাহলে নো আদার ক্যান্ডিডেট যেহেতু আমাদের সাবজেক্ট, এই জন্য ভার্বটা আমাদের কি হয়েছে, সিঙ্গুলার ফর্মে হয়েছে। বিষয়টা আমাদের দেখতে অনেকটা অড লাগলেও আমাদের কিন্তু এখানে এইটাই ইউজ করতে হবে। তো এটা কিন্তু রাইট ফর্ম ভার্বসের একটা নিয়ম, বাট আমরা কিন্তু আলোচনা করছি কি নিয়ে, কানেক্টরস নিয়ে। তাহলে বাটটা আমাদের এখানে কি প্রিপজিশন, তো আমাদের গ্যাপটা কিন্তু জাস্ট এই জায়গাতে থাকবে যে আমি এই জায়গায় কানেক্টরসটা আমরা কি বসাবো, আমি এখানে কানেক্টরসটা বসাবো হচ্ছে কোনটা, বাট। ঠিক আছে, তাহলে আমাদের বাটের অর্থ যদি ব্যতীত বা ছাড়া অর্থে আসে তাহলে বাটটা আমাদের এখানে ইউজ হইতে পারে। তাহলে বাট দিয়ে আমরা কি করতে পারি, যে দুইটা সেন্টেন্সকেও আমরা যুক্ত করতে পারি, আবার কিছু ওয়ার্ডকেও কিন্তু আমরা কিন্তু যুক্ত করতে পারি যদি বাটের অর্থ কি ব্যতীত বা ছাড়া অর্থে আসে। যেমন আমি এখানে যদি লিখতাম যে নান ক্যান, এখানে লিখলাম হচ্ছে কি ডু দিস, গ্যাপ দিয়ে লিখলাম হচ্ছে কি হিম বা হার যাই দিই না কেন। তাহলে আমি এখানে আমাদের কি বসাইতে হবে, আমাকে হচ্ছে একটা ওয়ার্ড বসাইতে হবে। তাহলে এখন দেখা যাচ্ছে যে এখানে কিন্তু দুইটা ক্লজ নাই, সো দুইটা ক্লজ যেহেতু নাই আমাদের কনজাংশন ওইভাবে ইউজ করবো না। তার মানে আমি এখানে চাইলে কি দিতে পারি, বাটও দিতে পারি, আবার এখানে কি দিতে পারি, এক্সেপ্ট, সিপিটি, এটা আমরা দিতে পারি। এক্সেপ্ট মানে কি, ব্যতীত বা ছাড়া। তার মানে এখানে বাট দিলে কিন্তু বাটের অর্থ কিন্তু না, বাটের অর্থ হচ্ছে আমাদের কি ব্যতীত বা ছাড়া অর্থে, মানে সে ব্যতীত অন্য কেউ এটা কি করতে পারবে না, মানে এই কাজটা করতে পারবে না। তাহলে আমরা এখানে যেটা বললাম যে বাটের অর্থ যদি আমাদের কিন্তু অর্থে আসে তাহলে বাটটা কনজাংশন, আর বাটের অর্থ যদি ব্যতীত বা ছাড়া অর্থে আসে তাহলে বাটটা প্রিপজিশন। দুইটাই কিন্তু আমরা কানেক্টরসে ইউজ করতে পারি। এখন আমাদের আরেকটা ইউজ করতে হবে, সেটা হচ্ছে নান বাট প্লাস হচ্ছে আমাদের কি সাবজেক্টিভ, অর্থাৎ নান বাটের পরে আমাদের যদি কোনো ওয়ার্ড আসে, বিশেষ করে প্রোনাউন যদি আসে, তাহলে আমরা কোন ফর্ম ইউজ করবো, সাবজেক্টিভ ফর্ম। আর এর সাথে আমরা যেটা লিখবো রেস্ট অফ বাট বলতে আমাদের বাকি যেগুলো আছে, যেমন এভরি ওয়ান বাট, নো ওয়ান বাট, এদের পরে আমাদের যদি কোনো প্রোনাউন আসে তাহলে আমাদের কোন ফর্ম ইউজ করতে হবে, অবজেক্টিভ ফর্মটাকে আমাদের বেসিক্যালি ইউজ করতে হবে। তো আমি আবার রিভিউ করি এটা, যে নান বাটের পরে আমরা সাধারণত যদি কোনো প্রোনাউন আসে আমরা কি দিব, সাবজেক্টিভ ফর্ম, মানে এক্স্যাক্টলি আমাদের নান বাটটা কিন্তু থাকতে হবে। তাহলে আমরা সেক্ষেত্রে দিব হচ্ছে সাবজেক্টিভ, মানে প্রোনাউনে কোন ফর্ম দিব, সাবজেক্টিভ। আর নান বাট স্যার আমাদের পৃথিবীতে যত বাট আছে সবার পর আমরা কি লিখবো, অবজেক্টিভ ফর্ম দিব। তাহলে এখন আমরা যদি এখানে হচ্ছে যে একটু লিখি, যেমন আমি এখানে লিখলাম নান বাট হি ক্যান ডু ইট, হি ক্যান, তার সাথে আমি এখানে কি লিখলাম, ডু ইট। তাহলে নান বাটের পরে আমরা যে প্রোনাউনটা লিখলাম কোন ফর্ম দিয়েছি, সাবজেক্টিভ ফর্ম। বাট এখানে আমাদের নান বাটটাও কিন্তু আমাদের কি প্রিপজিশন হিসেবে কাজ করতেছে। কিভাবে বুঝলাম, এই যে সেন্টেন্সে আমাদের কয়টা ভার্ব আছে, একটা ভার্ব। তাহলে একটা ভার্ব থাকলে আমাদের বাটটা কি হয়, প্রিপজিশন। আর দুটো যদি সেন্টেন্সে ফাইনাইট ভার্ব থাকে তাহলে আমাদের কি হয়, আমাদের হচ্ছে কনজাংশন হয়।
এখন যদি নান বাটের জায়গায় যদি আমি লিখি নো ওয়ান বাট, তাহলে আমাদের কি দিতে হবে? অবজেক্টিভ ফর্ম দিতে হবে যে নো ওয়ান বাট হিম, এরপর আমরা এখানে কি লিখবো? ক্যান ডু, তার সাথে আমি এখানে লিখলাম ইট। ওকে, তাহলে নো ওয়ান বাট, এরপর আমাদের প্রোনাউনে কোন ফর্ম ইউজ করলাম? অবজেক্টিভ ফর্মটাকে আমরা এখানে মূলত ইউজ করলাম। এরপরে যদি নো ওয়ান, আমি কিন্তু দুটো যদি জিনিস দেখি যে আগে আমরা যেটা নো ওয়ান বলতাম এখন কিন্তু সেটাকে আমরা কি বলছি? নান বলছি। তাহলে নান বাটের পর এক্স্যাক্টলি আমরা সাবজেক্টিভ ফর্মটাকে ইউজ করব, আর বাদ বাকি যত বাট আছে সবার পরে কোন ফর্ম ইউজ করতে হবে? অবজেক্টিভ ফর্মটাকে ইউজ করতে হবে। তো আমি যদি এখানে লিখি এভরি ওয়ান বাট, এভরি ওয়ান বাট, এরপর আমি কি লিখলাম? হিম, এরপরে লিখলাম হচ্ছে কি ক্যান ডু ইট। তাহলে আমরা এখানে যেটা দেখেছিলাম আমাদের কিন্তু এখানে কি দেওয়া আছে? এভরি ওয়ান বাট দেওয়া আছে। তাহলে এভরি ওয়ান বাটের পরে আমাদের প্রোনাউনে কোন ফর্ম ইউজ করতে হবে? অবজেক্টিভ ফর্মটাকে ইউজ করতে হবে। শুধুমাত্র একমাত্র নান বাট কথাটা যদি উল্লেখ থাকে তাহলে আমাদের হবে সাবজেক্টিভ ফর্ম, আর নান বাট ছাড়া আমাদের যত ধরনের বাট আছে সবার পরে আমাদের প্রোনাউনে কোন ফর্মটাকে ইউজ করব? অবজেক্টিভ ফর্মটাকে আমরা বেসিক্যালি ইউজ করব। তাহলে আমরা বাটের কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস আমরা এখানে আলোচনা করলাম। তো আমাদের কানেক্টরসে কিন্তু বাটটা প্রিপোজিশন হিসেবে ইউজ হইতে পারে, আবার কিন্তু কি কনজাংশন হিসেবে কিন্তু ইউজ হইতে পারে। তো আমরা কনজাংশন হিসেবে আমরা দেখেছিলাম, তারপরে দোয়ালদোর সাথে বাটটা দেখেছিলাম, প্লাস হচ্ছে আমরা এখানে দেখলাম যে বাটটা যদি ব্যতীত বা ছাড়া অর্থে আসে তাহলে আমাদের কিভাবে হইতে পারে। তো বাটের এই ইম্পর্টেন্ট নিয়মটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। কারণটা হচ্ছে কি যে আমাদের হচ্ছে যে বাটটা কখন প্রিপোজিশন হচ্ছে আর কখন কনজাংশন হচ্ছে এটা আমরা কিভাবে বুঝতে পারবো? তাহলে যদি আমাদের একটা ভার্ব থাকে তাহলে আমাদের বাটটা হচ্ছে আমাদের প্রিপোজিশন হয়, আর যদি সেন্টেন্সে যদি দেখি দুইটা ফাইনাইট ভার্ব আছে তাহলে বাটটা আমাদের বেসিক্যালি কি হিসেবে কাজ করবে? কনজাংশন হিসেবে কাজ করবে। তো আমাদের রুল নাম্বার 16 এ পর্যন্তই, এবং সেই সাথে সাথে আমি পার্ট 6 এখানেই ক্লোজ করছি। তো আশা করি আমাদের পার্ট 6-এ যে ইম্পর্টেন্ট নিয়মগুলো দেওয়া ছিল তো সেগুলো হচ্ছে আমরা সবাই গুরুত্ব সহকারে দেখব, মনোযোগ সহকারে দেখব, প্রয়োজন বোধে একাধিকবার দেখব। আর টেকনিক এডুকেশনের আমাদের যে ভিডিওগুলো আছে সবগুলোই কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্ব সহকারে এবং খুব ইজি ওয়েতে দেখানো হয়েছে যাতে আমরা এই জিনিসগুলো দ্বারা আমরা আসলে সলভ করতে পারি। তো সবাই আমাদের টেকনিক ইজি এডুকেশনের যে ভিডিওগুলো আছে প্রতিটা সাবজেক্টের আমরা সবাই দেখার চেষ্টা করব এবং মনোযোগ সহকারে দেখব। একবার যদি আমরা না বুঝি আমরা চেষ্টা করব এগিয়ে দেখার জন্য। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে আমরা অবশ্যই কমেন্টে সেই সমস্যাগুলো জানাবো এবং আমরা সাথেই চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। তো আমাদের পার্ট 6 এ পর্যন্তই। পার্ট 7 দেখার আমন্ত্রণ জানিয়ে পার্ট 6 আমি এখানে শেষ করছি।